হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি এমন কিছু অত্যাধুনিক খাবার তৈরি করা মেশিন যেগুলো দেখে আপনারা লোভ সামলাতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্যাক্টরিতে খাবার তৈরি করা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জানাবো ওই বাদাম যাকে আপনি এটা ভেবে খান যে এটা খাওয়ার ফলে আপনার ব্রেন দ্রুত কাজ করবে এবং আপনার স্মৃতিশক্তি আরও শক্তিশালী হয়ে উঠবে। তো সেটাকে ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয়, আর তার সঙ্গে সঙ্গে আপনাকে এটাও জানাবো যে কাজু বাদামকে কিভাবে তৈরি করা হয়। শুধু তাই নয়, আজকে আপনাকে দেখাবো যে আপনার পছন্দের মিষ্টি মিষ্টি খেজুর কিভাবে তৈরি করা হয়। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। এটা হলো বাদাম হারভেস্টিং অ্যান্ড প্রসেসিং। বাদাম এমন একটা খাবার যেটা খেতে সবাই পছন্দ করে আর যা খেলে অনেক উপকার হয়। কিছু কিছু মানুষ বাদামকে ওষুধ হিসেবে ব্যবহার করে থাকে, আবার কিছু কিছু মানুষ বাদামকে এই জন্যই খায় যেন স্মৃতিশক্তি ভালো এবং ব্রেনের তেজ বেড়ে যায়। তো চলুন বন্ধুরা, আজ আপনাকে দেখাই যে বাদাম কিভাবে প্রসেস করা হয়। এই পুরো প্রসেসে সর্বপ্রথম বাদাম গাছের অঙ্কুর তৈরি করা হয়ে থাকে, আর যখন এই অঙ্কুর 1 মাসের হয়ে যায় এবং এর উচ্চতা 30 থেকে 40 সেন্টিমিটারের হয়ে যায়, তখন এগুলোকে নার্সারি থেকে বের করে ফিল্ডে রোপণ করা হয় আর এগুলো দেখাশোনা করা হয়। এই বাদাম গাছে যে ফুলগুলি ফোটে সেগুলো সাধারণত সাদা ও গোলাপি কালারের হয়ে থাকে, আর ফুলগুলি বসন্তকালের সময়ই খুব সুন্দরভাবে ফোটে। এই গাছ লাগানোর 5 থেকে 6 বছর পর বাদাম ধরতে শুরু হয়ে যায়। এই ফল 3.5 থেকে 6 মিটার পর্যন্ত লম্বা হয়। যখন এই ফল সব গাছগুলিতে খুব ভালোভাবে ধরে যায়, তখন একটি মেশিনের সাহায্যে গাছ থেকে পেড়ে নেওয়া হয় এবং একটি ট্রাকের মাধ্যমে লোড করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, যেখানে এগুলিকে কনভেয়ার বেল্টের ওপর ঢেলে আরও একটি রোটারে পাঠিয়ে দেওয়া হয়, যা এই ফলগুলি থেকে বাদাম বের করে। আর তারপর আরও একটি কনভেয়ার বেল্টের ওপর ঢেলে আরও নানান ধরনের প্রসেসিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। তারপর কর্মচারীরা বাদামের কোয়ালিটি চেক করে নেয় এবং এগুলিকে মার্কেটে বিক্রি করার জন্য পাঠিয়ে দেয়। এটা হলো কাজু মেকিং অ্যান্ড প্রসেসিং। আপনারা কি জানেন, আমরা যেসব কাজু বাদাম বাজার থেকে কিনে আনি আসলে সেগুলি সরাসরি গাছ থেকে পেড়ে আনা হয় না, কারণ কাজু বাদামের কাঁচা ফল বিষাক্ত হয়, যা খাওয়ার ফলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। সেজন্য কাজুকে প্রসেস না করে বাজারে বিক্রি করা হয় না। আর আজ আমি আপনাকে এটাই দেখাতে চলেছি যে কাজুর চাষ আর প্রসেসিং কিভাবে করা হয়। সাধারণ বাদামের মতোই কাজু গাছের অঙ্কুর তৈরি করা হয়, আর যখন এই অঙ্কুর 3 মাসের পুরনো হয়ে যায় আর এর উচ্চতা বেড়ে 25 সেন্টিমিটারের হয়ে যায়, তখন এগুলিকে নার্সারি থেকে বের করে জমিতে রোপণ করা হয়। আর গাছ লাগানোর 3 বছর পর গাছগুলিতে ফল ধরতে শুরু করে। এবার ফল যখন পুরোপুরি তৈরি হয়ে যায়, তখন এগুলিকে গাছ থেকে পেড়ে নেওয়া হয়। আর আপনাকে এটাও বলে দিই যে এই ফলগুলিকে ততক্ষণ পর্যন্ত পাড়া যাবে না যতক্ষণ না ফলগুলি লাল আর হলুদ রঙের হয়ে যায়। এগুলিকে পাড়ার জন্য মেশিনের সাহায্য নেওয়া হয়, যা কাজুর ফলকে পেড়ে মাটিতে ফেলে দেয়, আর এই ফলগুলিকে এক জায়গায় জড়ো করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। ফ্যাক্টরিতে নিয়ে এসে এগুলিকে সেঁকা হয় যেন খুব মজবুত খোল সহজেই আলাদা করা যায়। আর আপনাকে বলে দিই যে এই প্রক্রিয়াটি মানুষ এবং মেশিন উভয়ের সাহায্যে করা যেতে পারে। এখানে কর্মচারীরা এক এমন মেশিনের ব্যবহার করে যাতে 4টি ব্লেড লাগানো থাকে, আর যা সহজে কাজুকে তার মজবুত পর্দা থেকে আলাদা করে দেয়। এবার এই প্রক্রিয়া সম্পন্ন হলে নেক্সট প্রসেস হলো পরিষ্কার করা, যা মানুষের দ্বারাই করা হয়ে থাকে। আর পরিষ্কার করার সময় কর্মচারীরা হাইজিনের খুব খেয়াল রাখে। আপনাকে বলে দিই, পরিষ্কার করা এই প্রক্রিয়ায় সবচেয়ে বেশি মহিলারা কাজ করে থাকে। আর যখন পরিষ্কার করা খুব ভালোভাবে হয়ে যায়, তখন কনভেয়ার বেল্টের ওপর রেখে দিয়ে প্যাকিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়, যেখানে কর্মচারীরা এগুলি থেকে খারাপ কাজু বাইরে বের করে দেয় আর বাকি কাজুগুলি বক্সের ভেতর পুরে প্যাকিং করে দেয়, যেগুলি পরে মার্কেটে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। সৌদি খেজুর প্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং। খেজুর তো আমরা সবাই খাই, কিন্তু আমাদের মধ্যে খুব কম লোকে এরকম আছে যারা এটা জানে না যে খেজুরও এক ধরনের শুকনো ফল।
আর আজ আমি আপনাকে দেখাবো কোন প্রক্রিয়ায় খেজুরের হারভেস্টিং আর প্রসেসিং করা হয়ে থাকে। খেজুর গাছ সমস্ত জমিতে হয় না, এর জন্য আলাদা করে জমি তৈরি করার প্রয়োজন পড়ে। আর যেখানে বালির ভাগ খুব বেশি থাকে সেখানে খেজুরের ফলন ভালো হয়। তো সর্বপ্রথম খেজুর গাছের অঙ্কুর তৈরি করা হয় আর এগুলোকে ল্যাবের মধ্যে বড় করা হয়। এগুলি যখন 6 মাসের থেকে 1 বছরের হয়ে যায় এগুলিকে ল্যাব থেকে বের করে হোল্ডিং সেকশনে লাগানো হয়। আর এগুলোকে লাগানোর সময় একটা কথা খুব ভালোভাবে মনে রাখতে হবে, যেন এগুলির মাঝে 1.5 মিটারের গ্যাপ থাকে। গাছ লাগানোর পর এক ওয়াটার সিস্টেম তৈরি করা হয়, যার সাহায্যে এই গাছগুলিকে টাইম টু টাইম জল দেওয়া যায়। খেজুর গাছের ফল আসতে 2 বছরের মতো সময় লাগে, আর এই 2 বছরের মধ্যে খেজুর গাছ পুরো খেজুরে ভর্তি হয়ে যায়। কিন্তু বন্ধুরা, খেজুর নানান ধরনের হয়ে থাকে, আর নানান ধরনের খেজুর গাছে ফল আসতে আলাদা আলাদা সময় লাগে। খেজুরের ফার্মে খেজুর গাছগুলোকে খুব যত্ন সহকারে রাখা হয়, আর এই গাছগুলির ছোট ছোট প্রয়োজনগুলি পূরণ করা হয়ে থাকে। এদের হারভেস্টিং প্রসেস কিছুটা আলাদা হয়ে থাকে, কারণ এগুলিকে তাড়াতাড়ি গাছ থেকে পাড়া যায় না। এগুলিকে মার্কেটের ডিমান্ড অনুযায়ী পাড়া হয়ে থাকে। কিছু কিছু মানুষ তো ফল ঠিক তখনই পেড়ে নেয় যখন খেজুরগুলি আধ পাকা হয়ে থাকে, আবার কিছু লোক পুরোপুরি পেকে যাওয়ার পরেই পাড়ে। আর তারপর এগুলিকে বড় বড় কন্টেনারে ঢেলে স্টোর ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এগুলির খুব সুন্দর পদ্ধতিতে বাছাই করা হয়। আর তার সাথে সাথে এগুলোর কোয়ালিটিও টেস্ট করা হয়। তারপর কর্মচারীরা এক একটি খেজুরের ওজন করে এবং আরও একবার কোয়ালিটি টেস্ট করে বক্সের ভিতর প্যাকিং করে। আর এইভাবেই আপনার সুস্বাদু মিষ্টি খেজুর তৈরি হয়ে যায়।